সামনেই তোমাদের পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্টের পরীক্ষা। অনেক দিন ধরে পরীক্ষার প্রসিডিউর চলছে, প্রিলির পর মেন্স, তারপরে আবার ক্লার্কশিপে এখন টাইপিং টেস্ট। তোমরা অনেকেই আশা করে আছো এই চাকরিটা জন্যে, বা আশায় বুক বেঁধে আছো। অনেকেরই কিন্তু এই চাকরিটা এখন পাখির চোখ। আমি আমার চ্যানেলে অনেক দিন ধরে ক্লার্কশিপের টাইপিং টেস্ট রিলেটেড অনেক ভিডিও দিয়েছি, এবং আমারই খুব কাছের স্টুডেন্ট অর্ণব দাস বর্তমানে সে পশ্চিম বর্ধমান জেলার এডিএসআর অফিসে এলডিসি হিসাবে কর্মরত। বর্তমানে সেই ছেলেটি রেভিনিউ ইন্সপেক্টর 2018 চাকরি পেয়েছে, এখনও জয়েন করেনি, পরবর্তীকালে রেভিনিউ ইন্সপেক্টরে জয়েন করবে। অর্ণব কিন্তু যখন পরীক্ষাটি দিয়েছিল তখন স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে পরীক্ষাটি হয়েছিল। পরবর্তীকালে পিএসসি সেই পরীক্ষাটি নিয়ে নেয়, এবং ও কিন্তু এই টাইপিং টেস্ট দিয়েছিল। ওর অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরেছি, শেয়ার করেছি। আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে। ওকে অনেক কোশ্চেন করা হয়েছে, সেই কোশ্চেনগুলো ও অ্যান্সার দিয়েছে। তোমরা যারা টাইপিং টেস্টের পরীক্ষাটা দিতে যাচ্ছ, পারলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। প্রথম ওকে কোশ্চেন করেছিলাম যে এটা কি কোয়ালিফাইং ইন নেচার, না একবার টাইপিং টেস্ট দেবার পরে যদি না পারা যায় দ্বিতীয়বার কি চান্স পাওয়া যায়। তোমরা অর্ণবের মুখ থেকে শুনে নাও অর্ণব কি উত্তর দিয়েছে। স্যার, আরেকটা প্রশ্ন যেটা করা হয়েছে যে টাইপিং টেস্টে কেউ যদি একবারে ক্লিয়ার করতে না পারে তাহলে সে দ্বিতীয়বার সুযোগ পাবে নাকি। তো এ প্রসঙ্গে আমি বলতে চাই যে স্যার, দ্বিতীয়বার সুযোগ পাওয়া যায় না। টাইপিং টেস্টে একটাই সুযোগ পাওয়া যায়, একবারেই তাকে সেটা ক্লিয়ার করতে হয়। এবং কম্পিটিটিভ এক্সামের যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামেই একবারই সুযোগ পাওয়া যায়, সেটা যে ধরনেরই টেস্ট হোক। রিটেন টেস্টেও একবার সুযোগ পাওয়া যায়, পার্সোনালিটি টেস্টেও একবার সুযোগ পাওয়া যায়, এবং সেরকমভাবেই টাইপিং টেস্টেও একবারই সুযোগ পাওয়া যায়, একবারেই সেটাকে ক্লিয়ার করতে হয়। আর আরেকটা স্যার, এই টাইপিং টেস্টটা কিন্তু পুরোটাই কোয়ালিফাইং ইন নেচার। তার মানে কেউ যদি 10 মিনিটে 200 বা তার বেশি ওয়ার্ড টাইপ করতে পারে তাহলে সে কোয়ালিফাই করবে। কিন্তু চাকরি পাওয়া বা ফাইনাল মেরিট লিস্টে তার নাম থাকা বা না থাকাটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে প্রিলিমস আর মেন্সের কম্বাইন্ড স্কোরটার ওপর। হ্যাঁ, প্রিলিমস আর মেন্সের কম্বাইন্ড স্কোর যদি ভালো থাকে এবং সে যদি এই টাইপিং টেস্টে যদি কোয়ালিফাই করে তাহলেই তার নামটা থাকবে সেই ফাইনাল মেরিট লিস্টে, না হলে থাকবে না। এবং এক্ষেত্রে স্যার আরেকবার বলছি যে সুযোগ একবারই পাওয়া যায়, কোনো দ্বিতীয় বা তৃতীয়বার সুযোগ দেওয়া হয় না। অর্ণবকে আরেকটি কোশ্চেন করেছি যে প্যারাগ্রাফটি দেওয়া হয় তার ডিফিকাল্টি লেভেল কেমন, যে ওয়ার্ডগুলো ইউজ করা হয় এগুলো কি খুব কঠিন ওয়ার্ড, দেখে দেখে টাইপ করতে হবে ওয়ার্ডগুলো, না খুব ইজি, না মডারেট, সেই কোশ্চেনটি করেছি। তোমরা শুনে নাও অর্ণবের মুখ থেকে অর্ণব কী বলতে চাইছে। স্যার, আরেকটা কোশ্চেন যেটা জিজ্ঞেস করা হয়েছে যে টাইপিং টেস্টের ডিফিকাল্টি লেভেল কেমন ছিল, তো এক্ষেত্রে আমি বলতে চাই যে টাইপিং টেস্টের ডিফিকাল্টি লেভেলটা মোটামুটি ইজি টু মডারেট লেভেলের মতো বলা যায়। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমাদের টাইপিং টেস্টে একটা যে প্যারাগ্রাফটা এসেছিলো সেটা একটা গল্পের অংশ ছিল, মানে একটা স্টোরির কিছুটা পার্ট আমাদের টাইপ করতে দেওয়া হয়েছিল। এবং তার মধ্যে ম্যাক্সিমাম প্যারাগ্রাফটা ইজিই ছিল, কয়েকটা ওয়ার্ড একটুখানি ডিফিকাল্ট ছিল যেগুলোকে একটু স্পেলিংগুলো একটু দেখে দেখে টাইপ করতে হচ্ছিলো। তো ওভারঅল স্যার আমাদের সময় যে ডিফিকাল্টি লেভেলটা ছিল সেটাকে ইজি টু মডারেট এই লেভেলের মধ্যেই বলা যেতে পারে। আরেকটি খুবই কমন কোশ্চেন, অনেকেরই জানতে চাইছো যে যখন টাইপিং টেস্ট করব লাইন যদি হারিয়ে যায় তাহলে কি স্কেল ব্যবহার করতে পারবো। এই কোশ্চেনটিও অর্ণবকে করেছিলাম যে একটা প্যারাগ্রাফ দিচ্ছে বা 2-3খানা প্যারাগ্রাফ থাকবে 200টা ওয়ার্ডের, সেখানে টাইপ করতে গিয়ে লাইন হারিয়ে যাওয়ার চান্সটা অনেকটাই বেশি, সেখানে কি স্টুডেন্টটি স্কেল ব্যবহার করতে পারবে। এই কোশ্চেনটি অর্ণবকে করেছি। অর্ণবের মুখ থেকে শুনে নাও অর্ণব কী বলছে। প্রথম যে কোশ্চেনটি অনেকেই করেছে সেটা হচ্ছে প্যাসেজ টাইপ করতে গিয়ে লাইন হারিয়ে গেলে স্কেল ইউজ করা যাবে নাকি। তো আমি প্রথমেই বলি আমার যে অভিজ্ঞতা তাতে কিন্তু স্কেল নিয়ে ওরা এক্সামিনেশন হলে আমাদের সময় অ্যালাউ করেনি। তো এইবার অ্যালাউ করবে নাকি আমি জানি না। আরেকটি কথা হচ্ছে যে 10 মিনিটের পরীক্ষা, 10 মিনিটের পরীক্ষার মধ্যে যদি স্কেল দিয়ে লাইন দেখতে যদি যাই ঠিক রাখার জন্য, তো তাহলে আমার মনে হয় সময়টা অনেকটাই নষ্ট হবে। তো আর যে প্যাসেজটা যে প্রিন্ট আউট করে দেওয়া হয় সেটা তার মধ্যে লাইনের গ্যাপটা ঠিকঠাকই থাকে, তো একটুখানি দেখে করলে লাইন হারানোর খুব একটা সম্ভাবনা নেই। তাই যদি আমি নিজের পার্সোনাল যদি আমি মতামত দিই তাহলে আমি বলবো যে স্কেল ইউজ না করাই ভালো। তার থেকে বরঞ্চ যদি বই দেখে বা পেপার দেখে যদি আমরা টাইপিং প্র্যাকটিস করি সেক্ষেত্রে এরকম কোনো লাইন গ্যাপ হওয়া বা
এরকম কোনো অসুবিধা হবে না। তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে টাইপ করার সময় কিবোর্ড দেখে টাইপ করব না স্ক্রিনের দিকে তাকিয়ে টাইপ করব, কোনটা করলে সুবিধা, কোনটা করলে ফাস্ট হবে টাইপ? এই কোশ্চেনটা অনেকেই করেছো। এই কোশ্চেনটা অর্ণবকে করেছিলাম, এবং অর্ণব কেমনভাবে টাইপ করেছিল এবং কীভাবে সাকসেস পেয়েছে সেটা অর্ণবের মুখ থেকেই তোমরা শুনে নাও, ওর টাইপিং টেস্টের অভিজ্ঞতা। আরেকটা কোশ্চেন আমায় করা হয়েছিল যে কিবোর্ড দেখে টাইপ করব না মানে কম্পিউটার স্ক্রিনের দিকে দেখে পরে টাইপ করব। দেখো, টাইপিং করার যে অ্যাকচুয়াল যে নিয়ম, মানে যারা খুব ভালো টাইপ করতে পারে তারা কিন্তু কিবোর্ডের দিকে তাকায় না। কিন্তু এখানে আরেকটা জিনিসও দেখতে হবে, এখানে কিন্তু আমাদের একটা হার্ড কপি দেখে পরে প্রিন্ট আউট করতে হবে। তো যেটা তোমাকে মানে আমি যেটা করেছিলাম যে কিবোর্ডের পাশে মানে কিবোর্ডের নিচটাতে আমি ওই হার্ড কপিটাকে রেখেছিলাম এবং সেটা দেখে দেখেই টাইপ করছিলাম, এবং অবশ্যই আমি কিবোর্ড দেখেই টাইপ করেছিলাম। আর এখানে স্পিডটা যেহেতু 20 ওয়ার্ডস পার মিনিট চাওয়া হয়েছে, তো সেটা মনে হয় কিবোর্ড দেখে করলে খুব একটা অসুবিধা হয় না। জেনারেলি 20, 25, 30 অবধি স্পিড কিবোর্ড দেখেই করা যায়। তার বেশি যদি কারো স্পিড থাকে তাহলে তো তার কিবোর্ড দেখার খুব একটা দরকার নেই, সে প্যাসেজটা দেখে পরে ডাইরেক্ট কম্পিউটারের দিকে দেখেই টাইপ করতে পারবে। তোমাদের অনেকেরই জানার ইচ্ছা যে যখন আমি টাইপিং টেস্টে প্যাসেজটা টাইপ করব সেখানে যদি আমার স্পেলিং মিস্টেক হয় তাহলে কি করব বা কি হবে, অথবা যদি ওয়ার্ড বাদ চলে যায়, স্কিট করে বাদ চলে গেল, তাহলে কি আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব? এটাও কিন্তু অর্ণবকে আমি জিজ্ঞেস করেছি, তোমাদেরই কোশ্চেন। তাহলে অর্ণবের মুখ থেকে শুনে নাও ও কি বলতে চাইছে। আরেকটা কোশ্চেন করা হয়েছে যে স্পেলিং মিস্টেক বা ওয়ার্ড স্কিপ করলে কি ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে পরীক্ষা থেকে। তো স্পেলিং মিস্টেক করলে তো ডিসকোয়ালিফাই করা হয় না, কারণ স্পেলিং মিস্টেকটা তো এরারের মধ্যে পড়ে, যেটা ভুল হতেই পারে, এবং আশা করি কম বেশি সবারই ভুল হয়, স্পেলিং মিস্টেক তো হবেই। আর ওয়ার্ড স্কিপ করলে পরেও মনে হয় না ডিসকোয়ালিফাই হয়। দেখো, অ্যাকচুয়ালি পিএসসি এই পরীক্ষাটাকে মানে এর যে মানে কী করে ইভ্যালুয়েট করে সেটা একমাত্র পিএসসিই জানে। কারণ আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম যে টাইপিং শেষ হওয়ার পর পিএসসির তরফ থেকে কী করা হয় যে যেই পেজ যেটা আমি টাইপ করেছি তার একটা প্রিন্ট আউট দেওয়া হয়। সেই প্রিন্ট আউটের নিচে সই করতে হয়, সম্ভবত রোল নাম্বার আর ডেট দিয়ে পরে আবার পিএসসিকে জমা করতে হয়, মানে যারা ওখানে থাকে তাদের হাতে জমা করতে হয়। এবার এখানে প্রবলেমটা যেটা হচ্ছে, মানে যেটা আমার মনে হয় যে সেই প্রিন্ট আউটগুলোকে ম্যানুয়ালি চেক করা হয়, সেগুলো কোনো মেশিনের থ্রু দিয়ে মনে হয় না চেক করা হয়। তো যদি ম্যানুয়ালি, আমি যেটা ভাবছি সেটা যদি ঠিক হয়, মানে ওই প্রিন্ট আউট মানে পেজগুলোকে যদি কেউ ম্যানুয়ালি চেক করে, তো সেক্ষেত্রে মনে হয় না স্পেলিং মিস্টেক বা ওয়ার্ড স্কিপ করলে ডিসকোয়ালিফাইয়ের কোনো ব্যাপার থাকবে। তো সেই জন্য স্পেলিং মিস্টেকের জন্য তো ডিসকোয়ালিফাই করবেই না, আর ওয়ার্ড যদি একটা স্কিপ হয় তাতেও আমার মনে হয় ডিসকোয়ালিফাই হওয়ার কোনো জায়গা নেই। নোটপ্যাডে টাইপ করার সময় স্পিড কি করে বুঝবো বা স্পিড কি করে কাউন্ট করা হবে, এই কোশ্চেনটা অনেকেই তোমাদের জিজ্ঞেস করেছো, এটাও আমি অর্ণবকে জিজ্ঞেস করেছি। এর মাঝে বলে রাখি, তোমরা আমাকে দেখছো প্রয়াস WBCS-এ, এই চ্যানেলটি পারলে তোমরা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে কিন্তু তোমাদেরই অনেক দরকারি জিনিসপত্র তুলে ধরা হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের ইম্পর্টেন্ট টপিক নিয়মিতভাবে চ্যানেলে দিচ্ছি, যেগুলো তোমাদের WBCS, মিসলেনিয়াস, পুলিশের পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় কাজে লাগবে। পারলে তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দিও। একই ভিডিও কিন্তু আমার ফেসবুকের পেজে বা ইনস্টাগ্রামে পাবে, সেখানেও তোমরা পারলে ফলো করতে পারো। আরেকটা কোশ্চেন করা হয়েছিল যে নোটপ্যাডে স্পিড কীভাবে বোঝা যায়। অ্যাকচুয়ালি নোটপ্যাডে স্পিড বোঝার কোনো উপায় নেই, কিন্তু এই পরীক্ষাটা যেহেতু একটা লিমিটেড টাইমের হয়, যে 10 মিনিট সময় থাকে, এবং 10 মিনিট সময়ের মধ্যে যে যতগুলো ওয়ার্ড টাইপ করে সেটাকে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে এইভাবেই স্পিডটা বেড়ায়। তো আমার মনে হয় পিএসসিও এভাবেই স্পিডটাকে বার করে। সাপোজ কেউ যদি 230খানা ওয়ার্ড যদি কেউ টাইপ করে, তাহলে 10 মিনিটে তার স্পিড হচ্ছে 23, যেটা 20 থেকে বেশি, তাহলে সে অটোমেটিক্যালি কোয়ালিফাই করে যাচ্ছে। তো এভাবেই স্পিডটা বোঝে। পরীক্ষা হলে যখন টাইপ করব তখন টাইম কি করে বুঝবো, এটা তো খুব ভালোই কোশ্চেন। অনেকে জানতে চাইছো যে আমি কি করে বুঝবো যে আমার 10 মিনিট হতে চলছে বা 5 মিনিট, 7 মিনিট বা শেষের দিকে সময়। এই কোশ্চেনটা তুলে ধরেছিলাম অর্ণবকে, যে যখন টাইপ করবে একটি স্টুডেন্ট তখন সে কি করে বুঝবে যে এখন 7 মিনিট হয়েছে বা 8 মিনিট হয়েছে, বা টাইম কি করে বুঝবে। অর্ণবের মুখ থেকে শুনে নাও ওদের সময় কেমন ধরনের হয়েছিল। আরেকটা কোশ্চেন অনেকে করেছে যে টাইম কিভাবে দেখা যায়। তো এক্ষেত্রে বলি, দেখো, টাইম দেখার সেরকম কোনো বিশেষ সুযোগ থাকে না, কারণ যেহেতু আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম যে আমাদের সময় পিএসসি যে পরীক্ষাটা নিয়েছিল সেটা কোনো স্পেসিফিক সফটওয়্যারে নেয়নি, সেটা নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাডে নিয়েছিল। তো তার ফলে সময় দেখার
কোনো মানে ব্যাপার থাকে না। এসএসসির পরীক্ষায় যেটা হয় যে ওদের যে সফটওয়্যার থাকে সেখানে টাইমটা নিজে থেকেই মাইনাস হতে থাকে। তো এক্ষেত্রে তোমরা কম্পিউটারের ডান দিকে যে নিচের দিকে যেখানে টাইমটা দেখায় সেইটা দেখে তোমরা করতে পারো, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার সময় সেটা দেখে সময়ের হিসাবটা করা অসুবিধায়, কারণ 10 মিনিট কীভাবে পেরিয়ে যাবে বুঝতেও পারবে না। তো জেনারেলি যেটা হয় যে ওই প্রিন্ট আউটটা দেওয়ার পর যিনি গার্ড থাকেন তো তিনি শুরু করতে বলেন, শুরু করলে সবাই একসঙ্গে টাইপিং করা শুরু করে দেয়। আবার যখন 10 মিনিট সময় পেরিয়ে যায় উনিই থামতে বলেন। তো এভাবেই হয়। তো তোমরা এখন ঘরে যখন প্র্যাকটিস করছো তখন মোবাইলে স্টপ ওয়াচ লাগিয়ে পরে স্টপ ওয়াচে 10 মিনিট টাইম সেট করে পরে এভাবে প্র্যাকটিস করতে পারো। আর ওইখানে সেরকম সময় দেখার কোনো ব্যাপার থাকে না, যদি না কম্পিউটারের নিচে সময়টাকেও দেখতে পারে। অনেকে জানতে চাইছো স্পেস কি ওয়ার্ড হিসাবে কাউন্ট হয় না ওয়ার্ড হিসাবে কাউন্ট হয় না। এই কোশ্চেনটা কিন্তু তোমাদের অনেকেই জানতে চাইছো। অর্ণবকেও জিজ্ঞেস করেছি যে স্পেস কি ওয়ার্ড হিসাবে কাউন্ট হবে না ওয়ার্ড হিসাবে কাউন্ট হবে না। অর্ণবের মুখ থেকে তাহলে তোমরা শোনো যে অর্ণব কি বলছে। আরেকটা কোশ্চেন অনেকে করেছে যে স্পেস কি স্ট্রোক হিসাবে কাউন্ট হয় না, স্পেস বার মানে স্পেস যেটা আমরা দিই দুটো ওয়ার্ডের মধ্যে সেটাকে কি স্ট্রোক হিসাবে অবভিয়াসলি কাউন্ট হয়, কিন্তু সেটা ওয়ার্ড কাউন্টের মধ্যে পড়ে না। বারবার আমি একটা কথাই বলছি, বা তোমরা দেখে থাকবে পিএসসির যে নোটিফিকেশানও বেরিয়েছে সেখানে কিন্তু লেখা আছে 20 ওয়ার্ডস পার মিনিট। এখানে কি স্ট্রোকের কোনো ব্যাপার কিন্তু নেই। হ্যাঁ, এবার ওয়ার্ডটা টাইপ করার জন্য কি স্ট্রোক করতে হবে, এবার সেক্ষেত্রে স্পেসটা হয়তো মেবি কি স্ট্রোকের মধ্যে কাউন্ট হতে পারে, কিন্তু ওয়ার্ডের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই একটা প্যাসেজ টাইপ করতে গেলে। তো সেই জন্য স্পেস যদি কেউ দেয় সেটা ওয়ার্ড কাউন্টে পড়ে না, খালি যতগুলো ওয়ার্ড তোমরা ওখানে টাইপ করবে 10 মিনিটের মধ্যে সেগুলোকেই খালি কাউন্ট করা হবে। অনেকেই তোমরা জানতে চাইছো যে প্যাসেজে লাইন অ্যালাইনমেন্ট কী করে ঠিক করব। প্যাসেজ যেটা দিয়েছে সেটা কি হুবহু যেমন দিয়েছে সেই আকারে কি আমি টাইপ করব, না যদি না পারি তাহলে কি হবে। এটা কিন্তু খুব ভালো কোশ্চেন, কেননা একটা লাইনে 10টা ওয়ার্ড থাকতে পারে। টাইপ করার সময় অনেক সময় হয়তো 7টা বা 8টা ওয়ার্ড ধরলো, তাহলে কি আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব। এই কোশ্চেনটা অর্ণবের সামনে আমি তুলে ধরেছিলাম, তাহলে ওর মুখ থেকে শুনে নাও ও কি বলতে চাইছে। আরেকটা কোশ্চেন করা হয়েছিল যে প্যাসেজের লাইন অ্যালাইনমেন্ট এই কোশ্চেনটা আমি যতটা বুঝলাম পড়ে পড়ে আর কি, যে টাইপিংয়ে যেরকম লাইনগুলো থাকবে সেভাবে আমাকে মানে যে প্রিন্ট আউটে যেভাবে লাইনগুলো থাকবে তো টাইপিংয়েও কি আমাকে লাইনটা এক্স্যাক্ট ম্যাচ করতে হবে। তো না, সেরকম কোনো ব্যাপার নেই। যে প্রিন্ট আউটটা থাকবে সেখানে যদি ধরো একটা লাইনে সাপোজ আমি বলছি যে 10টা ওয়ার্ড থাকে, তুমি যখন টাইপ করছো তোমার হয়তো একটা লাইনে হয়তো 7খানা বা 6খানা ওয়ার্ড তুমি টাইপ করতে পারলে, তারপরে তো অটোমেটিক্যালি লাইনটা চেঞ্জ হয়ে যাবে না ধরলে পরে। তো সেক্ষেত্রে সেটা কোনো প্রবলেম নেই। আর অ্যালাইনমেন্ট মানে তোমার ওই লেফট রাইট সেন্টার সেটাকে যদি কেউ বলে তো এরকম কোনো ব্যাপার থাকে না, লেফট রাইট সেন্টার অ্যালাইনমেন্টের কোনো ব্যাপার থাকে না। প্যাসেজটা নর্মালি টাইপ করা হয় যেরকম আমরা খবরের কাগজে যেরকম প্যাসেজার মানে যেরকম আর কি টাইপিং থাকে সেরকম নর্মাল টাইপিং থাকে, বা বইতে যেরকম করে টাইপিং করা থাকে সেখানে খুব একটা লেফট রাইট সেন্টারের ব্যাপার থাকে না। হ্যাঁ, যদি না কোনো তোমাদের স্টোরি যদি ধরো দিল, তার ধরো একটা হেডিং থাকলো, তো হেডিংটা যদি সেন্টারে অ্যালাইন করা থাকলো, তারপরে প্যাসেজটা শুরু হলো তোমার লেফট থেকে, তো যেরকম দেবে সেরকম তোমাদের করতে হবে আর কি। এটার জন্য আলাদা করে কোনো ব্যাপার নেই, ওই প্রিন্ট আউটে যেরকম থাকবে সেরকম দেখে দেখেই করতে হবে ওখানে। অনেকে বলতে চাইছো যে আমি যদি টাইপিং টেস্টে গিয়ে বাংলায় 100টা ওয়ার্ডের কম বা ইংরাজিতে 200টা ওয়ার্ডের কম টাইপ করি, আমার প্রিলি এবং মেন্সে খুব ভালো নম্বর আছে, তাহলে কি আমি কোয়ালিফাই করব। এই কোশ্চেনটা কিন্তু অনেকেরই মনে যাচ্ছে। অনেকের তো নম্বরটা অনেক হাই আছে, তারা ভাবতে পারো যে 180টা ওয়ার্ড বা 190টা ওয়ার্ড টাইপ করলাম, বা বাংলার ক্ষেত্রে 90টা যদি ওয়ার্ড টাইপ করি তাহলে কি হবে। এই কোশ্চেনটা কিন্তু অর্ণবের সামনেই তুলে ধরেছি। অর্ণবের মুখ থেকে শুনে নাও ও কি বলতে চাইছে। আরেকটা কোশ্চেন অনেকেই করেছে যে আমি ওই আগের ভিডিওটিতে বলেছিলাম যে এই পরীক্ষাটি হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, তো কেউ বলেছিল যে আমি যদি 200টার কম যদি টাইপ করি তাহলেও কি আমার মেরিট লিস্টে নাম থাকতে পারে। মানে আমি আর কি যতটা বুঝলাম যে তার স্কোর যদি খুব ভালো হয় প্রিলিমস আর মেন্সে, সে যদি 200টার কম যদি ওয়ার্ড টাইপ করে তাহলে কি তার নাম থাকতে পারে। তো এর উত্তর হচ্ছে না, মানে আমার যতটা মনে হয়, কেননা কোয়ালিফাইং ইন নেচার মানে তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে পরীক্ষাটা আগে। এটাতে কোনো কাট অফ মার্কসের ব্যাপার নেই যে কোয়ালিফায়ার পরেও মিনিমাম এতটা করতে হবে, এরকম কোনো কাট অফের ব্যাপার নেই।
সেই মানে মেরিট লিস্টে থাকা বা না থাকাটা তো ডিপেন্ড করছে তোমাদের মার্কসের ওপর। যতগুলো স্টুডেন্ট, সাপোজ ধরো যতগুলো ভ্যাকেন্সি আছে তার থেকে অনেক বেশি সংখ্যক ছেলেই কিন্তু টাইপিং টেস্টে পাস করে যাবে। তো এবার সবাইকে তো চাকরি দিতে পারবে না। এবার সেক্ষেত্রে চাকরি দেওয়ার জন্য যে মেরিট লিস্টটা ওরা তৈরি করবে, তখন ওরা প্রিলিমস আর মেন্সের স্কোরটাকে দিয়ে পরে ওরা মেরিট লিস্টটা তৈরি করবে। কিন্তু সেই লিস্টে থাকার জন্য তার আগে টাইপিং টেস্টটা পাস করতে হবে। পাস মানে কোয়ালিফাই করতে হবে। ওরা যেখানে যেটা বলেছে যে 200 ওয়ার্ডস পার মিনিট, সেই স্পিডটা রেখে পরে ওটাকে কোয়ালিফাই করতে হবে। তো এখানে উত্তরটা যদি আমি সাম আপ করি এইভাবে, যে 200-র নিচে ওয়ার্ড যদি কেউ ওখানে টাইপ করে আসে, তাহলে তার মেরিট লিস্টে থাকার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এবার কেউ যদি 200-র বেশি ওয়ার্ড টাইপ করে নেয়, তারপরেও যে তার মেরিট লিস্টে থাকার সম্ভাবনা আছে সেটাও নয়। তারপর বাকিটা ডিপেন্ড করছে তার স্কোর কত হয়েছিল, সে কত ভালো প্রিলিমস ও মেন্স দিয়েছিল, তার উপর বাকি মেরিট লিস্টে থাকা বা না থাকাটা ডিপেন্ড করছে। সবার শেষে অন্যকে একটি কোশ্চেন করেছিলাম, বাংলার জন্য কোন সফটওয়্যার ইউজ করা হয়? বাংলার জন্য পিএসসি কি কোনো আলাদা সফটওয়্যার ইউজ করে? না, কোনো আলাদা সফটওয়্যার ইউজ করে না। এটা অনেকেই জানতে চাইছো। এটা অর্ণবকে আমি তুলে ধরেছিলাম, অর্ণব বলেছে। তার মাঝে সবার শেষে বলে রাখি, তোমরা আমাকে দেখছো প্রয়াস WBCS-এ, সেম নামে আমার ইউটিউবের যেমন চ্যানেল আছে, ফেসবুকেরও পেজ আছে। তোমরা ফেসবুকের পেজেও এই ভিডিওটা পাবে, ইউটিউবের চ্যানেলেও পাবে। সবাই আশা করব ভিডিওটা দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে বেশি বেশি করে, যাতে তোমাদের বন্ধুবান্ধবদেরও উপকারে লাগে। এবং আশা করি তোমাদের ক্লার্কশিপের টাইপিং টেস্ট খুবই ভালো হবে। এবং অর্ণবের মুখ থেকে শুনে নাও, এবং ভিডিওটা এখানেই আমি শেষ করছি। বাংলার জন্য কোন সফটওয়্যার ইউজ করা হবে? তো এটার জন্য স্যার বাংলার জন্য আলাদা করে কোনো সফটওয়্যার ইউজ করা হয় না। ইংরাজি মানে টাইপিং টেস্ট যেই সফটওয়্যারে হয়, বাংলাও সেম সফটওয়্যারই নেওয়া হয়। এক্ষেত্রে চেঞ্জ হয় খালি ফন্টটা। তো আমি যে সময় পরীক্ষা দিয়েছিলাম, তো সেই সময় আমাদের যে অ্যাডমিট কার্ডটা ইস্যু করেছিল টাইপিং টেস্টের জন্য, তো সেখানে যেটা লেখা ছিল সেটাই আমি বলছি, যে বেঙ্গলি কিবোর্ড লেআউট উইল বি প্রোভাইডেড স্ট্রিক্টলি ইন ইউনিকোড সিস্টেম, নেমলি অভ্রো, ডিওই, ইনস্ক্রিপ্ট, মডিউলার মাইক্রোসফট, ইন্ডিক। মানে ইউনিকোড সিস্টেমের মধ্যে এই যে ফন্টগুলো আছে, যেগুলো হচ্ছে অভ্রো, ডিওই, ইনস্ক্রিপ্ট, মডিউলার মাইক্রোসফট, ইন্ডিক, এই ফন্টগুলোতেই প্র্যাকটিস করতে, এবং এই ফন্টগুলোই পরীক্ষার সময় দেওয়া হবে বাংলা টাইপ করার জন্য। তো আমি যেহেতু পরীক্ষাটি ইয়েতে দিয়েছিলাম, ইংলিশেই দিয়েছিলাম, সেই জন্য আমি এগুলো প্র্যাকটিস করিনি। কিন্তু তাও এক্ষেত্রে বলতে চাই, কারণ এই ফন্টগুলোতেই প্র্যাকটিস করাটা দরকার। কেননা প্রতিটা বাংলায় কি হয়, অনেক যুক্তাক্ষর থাকে, তারপরে ওপরে চন্দ্রবিন্দু, আকার, ইকার, তো এগুলোর জন্য আলাদা আলাদা শর্টকাট হয়, এবং এই শর্টকাটগুলো প্রতিটা ফন্ট অনুযায়ী চেঞ্জ হতে থাকে। মানে শর্টকাট কিগুলো কিছু কিছু সময় শিফট ইউজ করে করতে হয়, কন্ট্রোল ইউজ করে হয়, অল্ট ইউজ করে হয়, ওপরের যে ফাংশন কিগুলো থাকে সেগুলো ইউজ করেও অনেক শর্টকাট কি তৈরি করা হয়। তো প্রতিটা এই শর্টকাটগুলো বিভিন্ন বিভিন্ন ফন্ট অনুযায়ী চেঞ্জ হতে থাকে। তো সেই জন্য পিএসসি আগে থেকে এগুলো মেনশন করে দিয়েছিল। আমি যে সময় পরীক্ষা দিয়েছিলাম, যেই ফন্টগুলোর নাম বললাম আমি, সেই ফন্টগুলোই আমাদের মেনশন করা ছিল। তো এবারও আশা করি ওরা কোনো ফন্ট মেনশন করবে, বা হয়তো এই ফন্টগুলোই ওরা দেবে। তো সেই জন্য যারা প্র্যাকটিস করছে তাদেরকে আমি বলবো এই ফন্টগুলোতেই স্পেশালি প্র্যাকটিস করতে। এই ফন্টগুলোই পরীক্ষার সময় দেওয়া হয়, আলাদা করে কোনো সফটওয়্যার ইউজ করা হয় না। নর্মাল নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাডেই পরীক্ষা নেওয়া হবে, খালি এই ফন্টগুলো ওখানে ইনস্টল করা থাকবে ইনবিল্ড, যেগুলোর সাহায্যে ফন্টটা সিলেক্ট করে টাইপিংটা করা যাবে।